নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব মধ্যযুগ বা মিডিভাল ইন্ডিয়া। 1. সুলতানি সাম্রাজ্য, দ্য সুলতানেট ডাইন্যাস্টি। 1175 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করে ভারতে মুসলিম শাসন কায়েম করেছিলেন মোহাম্মদ ঘুরি। তাকে ভারতে মুসলিম শাসনের প্রতিষ্ঠাতাও বলা হয়ে থাকে। 1191 খ্রিস্টাব্দে তরাইন নামে এক স্থানে দিল্লি ও আজমিরের চৌহান বংশীয় রাজা পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মোহাম্মদ ঘুরির তুমুল যুদ্ধ হয়। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাস্ত হয়ে ফিরে যান, কিন্তু 1192 খ্রিস্টাব্দে মোহাম্মদ আবার পৃথ্বীরাজ চৌহানের বিরুদ্ধে অগ্রসর হন এবং দ্বিতীয়বার তরাইনের রণক্ষেত্রে উভয়ের মধ্যে তুমুল যুদ্ধ হয়। এই যুদ্ধে পৃথ্বীরাজ পরাস্ত হয়ে বন্দী হন এবং পরে নিহত হন। এইভাবে তুর্কিরা দিল্লি ও আজমির দখল করে নেয়। ফলাফলের দিক থেকে তরাইনের দ্বিতীয় যুদ্ধ বিশেষ গুরুত্বপূর্ণ। প্রথমত, এই যুদ্ধের পরই ভারতের অন্তর্দেশে তুর্কিদের প্রভুত্ব স্থাপিত হয়। দ্বিতীয়ত, পৃথ্বীরাজের পরাজয় রাজপুত শক্তির ওপর দারুণ আঘাত আনে এবং এই শক্তি ভেঙে পড়ায় ভারতে মুসলমানদের রাজ্য বিস্তারের পথ সহজ হয়। 1206 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির মৃত্যু হলে কুতুবউদ্দিন আইবেক দিল্লিতে এক রাজবংশের প্রতিষ্ঠা করেন। এই বংশ সাধারণভাবে দাস বংশ নামে পরিচিত। এই সময় থেকেই ভারতে সুলতানি রাজত্বের ইতিহাস শুরু হয়েছিল। কুতুবউদ্দিন 1206 খ্রিস্টাব্দ থেকে 1210 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। কুতুবউদ্দিনের মৃত্যুর পর ইলতুৎমিশ 1210 খ্রিস্টাব্দে সিংহাসন দখল করেছিলেন। তাকে উত্তর ভারতের তুর্কি সাম্রাজ্যের প্রকৃত সংস্থাপক বলা হয়ে থাকে। ইলতুৎমিশের শাসনকালে মধ্য এশিয়ার মঙ্গল নেতা চিঙ্গিজ খা এক বিশাল ও দুর্ধর্ষ মঙ্গল বাহিনী নিয়ে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে আক্রমণ করেছিলেন। প্রকৃতপক্ষে ইলতুৎমিশকে ভারতে সার্বভৌম মুসলমান রাজতন্ত্রের প্রতিষ্ঠাতা বলা হয়ে থাকে। ইলতুৎমিশ তার শাসনকালের শেষ সময় সিংহাসনের উত্তরাধিকার নিয়ে বেশ চিন্তিত হয়ে উঠেছিলেন। এই কারণে তিনি তার সুযোগ্যা ও বিদুষী কন্যা রাজিয়াকে উত্তরাধিকার মনোনীত করেছিলেন। ভারতের মুসলিম ইতিহাসে যা ছিল এক অভিনব পদক্ষেপ। সুলতানা রাজিয়া 1236 খ্রিস্টাব্দ থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। রাজিয়ার পর বাহারাম শাহ ও মামুদ শাহ যথাক্রমে রাজত্ব করেছিলেন 1240 খ্রিস্টাব্দ থেকে 1246 খ্রিস্টাব্দ পর্যন্ত। তাদের দুর্বলতার সুযোগে আমির ওমরাহরা সর্বেসর্বা হয়ে উঠেছিলেন। এদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন উলুগ খাঁ নামে এক অভিজাত। তিনি মামুদ শাহকে সিংহাসনচ্যুত করে ইলতুৎমিশের অপর এক পুত্র নাসিরউদ্দিনকে সিংহাসনে অধিষ্ঠিত করেছিলেন। 1265 খ্রিস্টাব্দে নাসিরউদ্দিনের মৃত্যু হলে উলুগ খাঁ গিয়াসউদ্দিন বলবন উপাধি ধারণ করে সিংহাসন দখল করেছিলেন। তিনি 1287 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। 2. খালজি সাম্রাজ্য বা দ্য খিলজি ডায়নেস্টিস। 1290 খ্রিস্টাব্দে খালজি বংশের প্রতিষ্ঠা করেছিলেন জালালউদ্দিন খালজি।
তিনি তুর্কি বংশের অবসান ঘটিয়ে খালজি বংশের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি উদারতা ও দানশীলতার জন্য জনপ্রিয়তা লাভ করেছিলেন। জালালউদ্দিন খালজির মৃত্যুর পর তার ভ্রাতুষ্পুত্র ও জামাতা আলাউদ্দিন খালজি 1296 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন। তিনি ছিলেন সার্থক প্রশাসক এবং খালজি সাম্রাজ্যের দ্রুত বৃদ্ধির জন্য পরিচিত। কবি ও সঙ্গীতকর আমির খসরু ছিলেন তার প্রিয় সভাকবি। আলাউদ্দিন খালজির অর্থনৈতিক পরীক্ষা নিরীক্ষার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বাজার দর নিয়ন্ত্রণ ও কৃষি সংক্রান্ত সংস্কার। আলাউদ্দিন খালজির মৃত্যুর পর তার রাজ্যসভার প্রতিনিধি কাফুর দিল্লির সিংহাসন দখল করেছিলেন। কাফুর নিজে অশিক্ষিত হলেও খালজি যুগের বিখ্যাত কবি আমির খসরু ও আমির হাসানকে প্রেরণা দিতেন। খালজি বংশের শেষ শাসক খসরু খান 1320 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন। 3. তুগলক বংশ বা দ্য তুগলক ডাইনাস্টিস। তুগলক বংশের প্রতিষ্ঠাতা গাজী মালিক বা গিয়াসউদ্দিন তুগলক 1320 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন এবং 1325 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। উত্তর পশ্চিম মঙ্গল আক্রমণের সময় তিনি সুদক্ষ যোদ্ধা ও সেনাপতি হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর তার পুত্র মোহাম্মদ বিন তুগলক 1325 খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেছিলেন। তার পূর্ব নাম ছিল জুনা খাঁ। সিংহাসনে আরোহণ করেই মোহাম্মদ বিন তুগলক রাজস্ব ও কৃষি সংক্রান্ত ব্যাপারে ব্যাপক সংস্কার করেছিলেন। মোহাম্মদ বিন তুগলকের সর্বাধিক উল্লেখযোগ্য রাজনৈতিক পরিকল্পনা ছিল 1327 খ্রিস্টাব্দে দিল্লি থেকে দেবগিরিতে রাজধানীর স্থানান্তকরণ। এই পরিকল্পনার মূলে সুলতানের উদ্দেশ্য ছিল সাম্রাজ্যের কেন্দ্রস্থলে রাজধানী স্থাপন করা এবং মঙ্গল আক্রমণ থেকে রাজধানীর নিরাপত্তার বিধান করা। নতুন রাজধানীর নাম দেওয়া হয়েছিল দৌলতাবাদ। প্রতীক মুদ্রা বা টোকেন কারেন্সির প্রবর্তন মোহাম্মদ বিন তুগলকের অপর উল্লেখযোগ্য পরিকল্পনা। 1329 থেকে 1330 খ্রিস্টাব্দের মধ্যে তিনি তামার মুদ্রার প্রবর্তন করেছিলেন। মোহাম্মদ বিন তুগলকের মৃত্যুর পর তার নিকটাত্মীয় ফিরোজ তুগলক 1351 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন। তার শাসনকালে তুগলক রাজবংশ শান্তি ও সাফল্য লাভ করেছিল। তিনি নতুন নতুন নগর স্থাপন করেছিলেন, যেমন ফিরোজবাদ, তুগলকপুর, ফতেবাদ, আজাদপুর, ফিরোজাবাদ ইত্যাদি। তিনি 1388 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।